আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি নিয়ে আসলাম পোকো X3 প্রো। আর এটা সবচেয়ে নতুনদের জন্য ভালো একটা সুবিধা। কেননা আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে আশা করি সবাই যে কথাগুলো বলবো সবাই বুঝতে পারবে। এবং আজকের যে কথাগুলোর যে টপিকগুলো হবে আজকে ফুল ডিটেলসে এক্সপ্লেন করব। তাহলে চলুন আজকে আমরা কথা বলি এই পোকো X3 নিয়ে। এরপর আমরা দেখব যে এটাকে ফুল ডিটেলসে কীভাবে কাজ করা যায় এবং খুব সহজে কীভাবে আমরা পোকো X3 এবং একটা মোবাইল খুব সহজে রিভলভ করতে পারি। কেননা আমরা যে সিঙ্গেল যে আইসিগুলো সেগুলো খুব সহজে কাজ করে ফেলি, কিন্তু ডাবল আইসিগুলো আমরা কাজ করতে গেলে অনেক সময় আমাদের সমস্যা হয়। তাহলে চলুন আমরা কীভাবে একটা ডাবল আইসি খুব সহজে এবং ইজিলি কাজ করা যায় সেই বিষয়টা আজকে দেখব। তবে আজকে আমরা দেখব যে সিপিইউ কীভাবে খুব সহজে তোলা যায়। আজকে আমরা যে সিপিইউটা নিয়েছি আমরা এটাকে পাশের যে ইউবি যে গ্লু যে মাস্ক থাকে সেটাকে আমরা রিমুভ করে নিব। তারপরে আমরা সিপিইউর যে পাশে যে ক্যাপাসিটার বা কোনো কম্পোনেন্ট যদি থাকে সেগুলোকে আমরা খেয়াল করে রেখে তারপরে কাজগুলো ট্রাই করব। আর যাতে আমাদের আইসি কোনো প্রকার সমস্যা না হয় সেদিকে খুব কেয়ারফুলি আমরা কাজ করার ট্রাই করব। আর যদি আপনারা কোনো আইসি তোলার জন্য যে পাশের ব্যাকশেল কাটার দরকার পড়ে বা পাশের কোনো টিন কেটে তারপর আপনাকে এটাকে আইসি তুলতে হয়, এরকম যদি আপনারা সুবিধার জন্য যদি কোনো কিছু সরাতে হয় সেটা সরিয়ে নেবেন। আর পাশে যদি কোনো প্রকার ক্যাপাসিটার যদি আপনার সরানোর দরকার পড়ে সেটাও সরিয়ে নেওয়াই ভালো আমি মনে করি। আমি যতগুলোই কাজ করি না কেন আমার সুবিধার জন্য যেটা দরকার পড়ে সেটাই আমি করি। আর এখন আমি এটাকে পাশের যে ইউবি ঘাম যেগুলো ছিল সেগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি ফ্লাক্স পেস্ট দিয়ে নিলাম যাতে আমি এটাকে খুব ইজিলি এবং খুব সহজে আমি এটাকে তুলতে পারি। তাহলে আমি এটার যে উপরে যে র্যামটা আছে সেটাকে আমি ফুল আস্তে ধীরে এটাকে তুলে নিচ্ছি। আর এরপরে আমি এটার যে সিপিইউটা সেটাও তুলে নেব। আর এভাবেই আপনি একটা সিপিইউ খুব সহজে রিভলভ করে এবং খুব ইজিলি কাজ করতে পারেন। কেননা একটা যদি সিপিইউ বা র্যাম যদি আপনি তুলতে যান আর নাইফ দিয়ে যে সময় আপনি সিপিইউ এবং বা আর নাইফ দিয়ে আপনি উপরে র্যামটা তুলতে যাবেন ওই সময় আপনি কি করতে পারেন যে যাতে কোনো প্রকারে র্যামের উপরে প্রেশার না পড়ে বা আপনার র্যামটা যাতে কোনো প্রকার ভাঁজ না হয়, একবারে এক চান্সে তুলে ফেলতে হবে সেদিকে খেয়াল রেখে তারপরে এই কাজটা করতে হয়। কেননা যদি কোনো প্রকার র্যাম কোনো একটু পরিমাণে চুল পরিমাণ যদি চাপ লাগে বা বেশি ওরকম মনে হয় যে না আপনার এটা খারাপ অবস্থা হয়ে গেছে এরকম মনে হয়, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তাই খুব কেয়ারফুলি কাজটা করার ট্রাই করবেন। আমি এখন উপরে যে পেস্টের যে রিডগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। এখন আমি সিপিইউটা তোলার জন্য ট্রাই করতেছি। আর সিপিইউ তোলার জন্য আমি যে টেম্পারেচার ইউজ করছি সেটা হচ্ছে আপনার 360 এবং এয়ার ছিল 2-তে। আর এটা কুইক ব্র্যান্ডের একটা হট এয়ার গান, এটা কুইক 857 DW প্লাস। আর পাশে দেখতেছেন যে দুইটা ক্যাপাসিটার অলরেডি উঠে গেছে, আমি সিপিইউ অলরেডি তুলে নিয়েছি। আর এটা এক চান্সই আপনার তুলতে হবে যাতে কোনো প্রকারে সিপিইউ ভাঁজ না হয়, আমি প্রথমবারই বলছি। কেননা যদি কোনো প্রকার সিপিইউ ভাঁজ হয় তাহলে কিন্তু আপনার সিপিইউটা শর্ট হয়ে যাবে, তারপরে আপনার সেটটা আর চালু হবে না। আর সিপিইউ যদি কোনো প্রকার শর্ট হয় তাহলে আপনার বেশিরভাগই বড় সমস্যা হবে। যদি কোনো প্রকার র্যামে ইস্যু হয় তাহলে কিন্তু আমরা র্যাম চেঞ্জ করেও কিন্তু অনেক সময় কাজগুলো করে থাকি। তাই আমরা ট্রাই করতেছি যে যাতে কোনো র্যাম এবং সিপিইউতে কোনো প্রকার সমস্যা না হয় সেদিকে খেয়াল রেখেই কিন্তু আমরা কাজগুলো করি। তাই আমি যে এখানে এখন যে ক্যাপাসিটার যেগুলো উঠে গেছে সেগুলো সুন্দরভাবে আমি এখন আবার লাগিয়ে দিব। আর লাগানোর পরে তারপরে আমি কি করব, এটার যে পিসিবি আছে সেটা আমি ক্লিয়ার করে নিব যাতে আর যে রিডগুলো এবং ব্ল্যাক পেস্টগুলো আছে সেগুলো ধীরে ধীরে আমি ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করব। আর তাই এভাবে আপনি যে কোনো মোবাইলের খুব ইজিলি এবং সহজে আপনি একটা মোবাইলের পিসিবিতে আপনি কাজ করতে পারেন এবং যে কোনো আইসি আপনি খুব সহজে রিভলভ করতে পারেন। যারা নতুন আছে আমার এই ভিডিওগুলো দেখলে হয়তো অনেকের জন্য সহজ হবে, কেননা আমি ফুল ডিটেলসে বলতেছি। কেননা আমি
যেগুলো ক্লাসে আমি যে কাজগুলো যেভাবে করাই না কেন সেই ভাবেই আমি কথাগুলো বলতেছি। কেননা আমি বেশিরভাগই আমার যে ছাত্র যারা আছে, আমার বেশি ছাত্র নেই না, আমি 3 থেকে 4 জন বা 5 জন আমার ছাত্র হয়, এর বেশি আমি নেই না। তারপরও আমি ওই ক্লাসে যেগুলো আমি যেভাবে কথা বলি সেভাবেই আমি আপনাদের সাথেও কথা বলতেছি। তাই আশা করি যে কাজগুলো আপনারা খুব সহজে এবং সহজে করতে পারবেন, সহজে বুঝবেন, যাতে আমি মনে করি যে কোনো প্রকারে আপনাদের বোঝার জন্য কোনো সমস্যা হবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাশে একটা রেজিস্টার উঠে গেছিলো, মানে সরে গেছিলো, সেটা আমি বসিয়ে নিলাম। এভাবেই যদি কোনো প্রকার রেজিস্টার বা কোনো কিছু আপনার উঠে পড়ে যায় তাহলে কিন্তু আপনার মোবাইলটা ডেড কন্ডিশনে চলে যেতে পারে। আর আমি বেশিরভাগই খুব খেয়াল রেখেই কিন্তু কাজ করার ট্রাই করি, সবাইকে এই জন্য আমি সতর্ক করি। আর যে আপনি আর নাইফ দিয়ে যদি আপনি পিসিবি পরিষ্কার করেন, ওই ক্ষেত্রে আপনি একটা জিনিস কি আপনি এটা খুবই কেয়ার করেই আপনার কাজ করতে হবে। কেননা যদি কোনো প্রকারের প্রিন্ট একটার সাথে একটা লেগে যায় তাহলে কিন্তু আপনার আইসি বসাতে গেলে সমস্যা হবে। এখন আমি সোল্ডার উইক দিয়ে আপনি ধীরে ধীরে এটাকে পিসিবিটা পরিষ্কার করে নিব, যাতে কোনো প্রকারে আমার পিসিবিতে কোনো সমস্যা না হয়। পিসিবিতে যদি কোনো প্রকার প্রেসার খায় ওই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকারে আপনার আইসিটা সুন্দরভাবে বসবে না। আর পিসিবি পরিষ্কার করার ক্ষেত্রে আপনি খুব যদি খেয়াল করে পিসিবিটা পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার পিসিবির যে লেয়ারগুলো আছে, যে প্রিন্টগুলো, সেগুলো একটার সাথে একটা লেগে যাবে না। এটা দেখলে অন্যরকম একটা সৌন্দর্য লাগে। এখানে কিছু মরা বল দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমি ধীরে ধীরে তাতাল দিয়ে ক্লিয়ার করে নিচ্ছি, যাতে আমার পিসিবিতে কোনো প্রকারের সমস্যা না হয় এবং ক্লিয়ারভাবে বলগুলো দেখা যায়। আর আইসিটা যাতে আমি সুন্দরভাবে বসাতে পারি সেদিকে খেয়াল রেখেই কিন্তু আমি কাজটা করার ট্রাই করতেছি। তাই আমি সবাইকে এই জন্যই বলতেছি যে যারা নতুন আমার এই ভিডিওগুলো দেখলে হয়তো বা কাজগুলো খুব সহজে বুঝতে পারবে। আর আমি কথাগুলো বলে দেওয়ার জন্য এটা আমাকে অনেকেই নক করে বলছে যে বস আপনি যদি ফুল ডিটেলসে যদি কথা বলেন তাহলে আশা করি আমাদের কোনো একটা উপকারে আসবে, সেজন্যই কিন্তু আমি এই কথাগুলো বলা। যদি আপনাদের কাছে এই ধরনের ভিডিও আপনার কাছে কোনো প্রকার ভালো লাগে, আশা করি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে এরকমের আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আর দোয়া করবেন আমার জন্য, সাথে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তাহলে চলুন যে আমরা একটা পিসিবি অলরেডি কিন্তু আমরা পরিষ্কার করে ফেলছি, আর এতে আমাদের কোনো প্রকারের সমস্যা হয় নাই। আর আশা করি এভাবে যে খুব খেয়াল রেখে যদি আপনারা কাজগুলো সম্পূর্ণ করেন তাহলে কোনো প্রকারে আপনার একটা আইসি যদি আপনি রিভলভ করতে চান তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আর এই ধরনের যে কোনো আইসি আপনি বল করেন বা না করেন, বা করছেন বা এর আগে বা এখন ট্রাই করতেছেন নতুনভাবে, কিন্তু আপনি সফল এখনও হন নাই বা এখনও ট্রাই করতেছেন, আশা করি যারা নতুন যারা কাজ করতেছেন সবাই সেকেন্ড হ্যান্ড যে বোর্ড যেগুলো কিনতে পাওয়া যায় স্ক্র্যাপে, সেগুলো দিয়ে ট্রাই করবেন। ট্রাই করার পরে কিন্তু আপনি যদি একটা ইনটেক একটা পিসিবিতে কাজ করেন তাহলে কিন্তু আপনার কাজটা সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে আগে আপনার হাতের যে স্কিলটা সেটা ক্লিয়ার দরকার আছে, সেদিকে খেয়াল রেখে কিন্তু আপনার কাজ করতে হবে। যদি আপনি একটা ইনটেক মোবাইল দিয়ে যদি ট্রাই করেন তাহলে কিন্তু মোবাইলগুলো ডেড হয়ে যাবে। এভাবে আমার কাছে অনেক মোবাইল এ পর্যন্ত আসছে, আমি খেয়াল করে দেখছি আমার কাছে পোকো X3 Pro অনেকগুলো ডেড মোবাইল আসছে। আমি অনেকগুলো হয়তো বা র্যাম লাগাইয়ে তারপর চালু করে দিছি, আবার অনেকগুলো হয়তো বা আমি ডেড কন্ডিশনে আসছে, আমি শুধু রিভলভ করে দিছি, হয়ে গেছে। আবার অনেকগুলো আসছে র্যাম সিপিইউ বল করা, কিন্তু পাওয়ার আইসি ওদিকে সব দিকেই ঘাটা, এরকমের অনেক মোবাইল আমার কাছে আসে। কিন্তু অনেকগুলো সবগুলো যে কাজ হবে এরকমও না,
কিন্তু কিছু কিছু মোবাইলে আমি যতগুলোই মোবাইলে আমি ট্রাই করি যে কাজগুলো কমপ্লিট করার, যে মোবাইলে যে আইসি লাগুক না কেন আমি ট্রাই করি সবগুলো দিয়ে কাজ করে তারপর কমপ্লিট করে দেওয়ার জন্য। যদি কোনো প্রকার পিসিবি খুলে যায় তাহলে আর ওটা আমাদের কাছে কিছু করার নাই, সেজন্য ওটা ব্যাক করার দরকার পড়ে। এখন আমি ধীরে ধীরে র্যামটা পরিষ্কার করে নিচ্ছি। র্যাম পরিষ্কারের ক্ষেত্রে সবসময় আর নাইফ দিয়ে যদি আপনি পরিষ্কার করেন, এখানে আপনার খেয়াল রেখে কাজ করতে হবে, কেননা কোনো প্রকার যদি আপনার র্যামের উপরে কোনো প্রেশার বা ঘষা খায় তাহলে কিন্তু প্রিন্ট একটার সাথে একটা মিলে যাবে, তারপরে আপনার বল করতে গেলে আপনার কিন্তু সমস্যা হবে। এখানে আমি যে তাতালে যে টেম্পারেচার ইউজ করছি এটা হচ্ছে 330 এবং আমি এটা চায়না একটা তাতাল দিয়ে আমি কাজ করতেছি। এটা বাজারে অ্যাভেলেবল আছে T12X এরকমের একটা তাতাল আর কি। এখানে আমি আপনার এই যে র্যামগুলো আমরা পরিষ্কার করি খুবই খেয়াল রেখেই কিন্তু কাজ করি। এখন আমি কিছু মরা বল দেখতেছি, সেগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে যদি আপনার কাজগুলো খুব ক্লিয়ারভাবে সতর্কভাবে যদি কাজ করেন, আশা করি যে কোনো কাজই তুলতে পারবেন, আপনার জন্য সমস্যা হবে না। আমি ফুল ক্লিয়ারভাবে বলার কারণ হচ্ছে আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে এবং অনেকে বলছে যে ভাই আপনি ফুল ডিটেলসে কথা বললে আশা করি ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন যে কী রকমের ভিডিও দিলে ভালো হয়, সেটা বলবেন, কেননা আপনাদের চাওয়া পাওয়া কীরকম সেটা তো আর আমি জানি না। কিন্তু আমি প্রতিদিনই যে কাজ করি, কাজের ভিতর থেকে যদি 2-1টা ভিডিও আমি নিতে পারি তারপরে আপনাদের কাছে শেয়ার করা। র্যাম পরিষ্কারের ক্ষেত্রে আমি যে হট এয়ার গান দিয়ে যে আমি টেম্পারেচার দিয়ে যে আমি র্যামটা আমি পরিষ্কার করলাম, আমি ওখানে আপনার টেম্পারেচার 250 ছিল, মানে 250 এবং এয়ার 2 ছিল। তাহলে চলুন আমরা কাজটা কিভাবে খুব সহজে করতে পারি সেটা দেখুন। তারপরে ফুল আমরা কিছুটা যে র্যাম পরিষ্কার করেছি যেভাবে, সেমভাবেই আমরা সিপিইউটাও পরিষ্কার করে নিব। তাহলে দেখি আমরা কীভাবে কাজটা খুব ইজিলি করা যায়। তাহলে আমাদের সিপিইউটা অলরেডি পরিষ্কার করা শেষ। এখন আমরা সিপিইউটা বল করে নিব। আর বল করার ক্ষেত্রে আমি যে টেম্পারেচার ইউজ করি 230 এবং এয়ার থাকে আমার অনে, এটা দিয়ে আমি বল করে নিই। আর আমি যে মেকানিক ব্র্যান্ডের 183 ডিগ্রি যে সোল্ডার পেস্ট সেটাই আমি ইউজ করি, এটা দিয়ে কাজ করি আমি অলরেডি, আমার কাছে খুবই ভালো লাগে। আর অন্য যে ব্র্যান্ডের যেগুলো আছে সেগুলো আমার কাছে তেমন একটা
কাজের জন্য আমার উপযোগী ভালো মনে হয় না, সেজন্য আমি এটাই ইউজ করি বেশিরভাগই। তবে আমি কোনো পেস্ট, কোনো সুকা পিপিডি ইউজ করি না, এটা খুব কম, কেননা কাজের ক্ষেত্রে যে তাড়াহুড়োর কারণে সুকা পিপিডি ইউজ করার সময় হয় না, সেজন্য আমি বল 2 বার বা 1 বার করে নেওয়া লাগে, মাঝে মাঝে 3 বারও করতে হয়, কেননা সুকা পিপিডি ইউজ করি না, সেজন্য কেটে নেওয়া লাগে, তারপর বলগুলো একুরেট করে তারপরে কাজটা কমপ্লিট করতে হয়। এভাবে আপনারা কিন্তু খুব সহজে কাজগুলো ক্লিয়ার করতে পারেন, কেননা এই ধরনের কথাগুলো আমরা যে জিএসএম সেক্টরে খুব সময় থাকে না যে কথা বলে ভিডিওতে দেওয়া, সেটা হয় না, সেজন্য আমরা ট্রাই করি যে একটা ভিডিও ফুল ডিটেলসে যদি নিয়ে আসতে পারি, তাইলে কাজগুলো আসলে দেখে হয়তো বা কারো উপকারে আসতে পারে। তবে আমি সামনে আরও ফুল ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো, একটা বুট সিকোয়েন্স থেকে শুরু করে ফুল কমপ্লিট কাজ দেখাবো, যে একটা ডেড মোবাইল কি কি কারণে ডেড হতে পারে, কোন কোন সমস্যার কারণে হয়, কোন জায়গা থেকে সমস্যাগুলো আসে, কেন বুট সিকোয়েন্স তৈরি হয় না, এ ধরনের যত সমস্যা আছে না কেন, সবগুলোই সামনে নিয়ে আসবো আস্তে আস্তে। আশা করি সবাই সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখে হয়তো বা অনেকের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এটা একটা ফ্যামিলির মতো। যদি আমরা কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে হয়তো বা 2-1টা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে দেওয়া, হয়তো বা অনেকের উপকারে আসতে পারে, সেজন্যই। তাহলে অলরেডি আমি সিপিইউটা বল করে নিছি, এখন আমি র্যামটা বল করে নিব। র্যামটা বল করার পরে তারপর আমি সিপিইউ এবং র্যাম বসাবো। আশা করি কাজটা সাকসেস হয়ে যাবে, কেননা এটার পিছনে অনেক সময় দেওয়া হয়েছে, প্রায় 1.5 ঘন্টা, একটু বেশি লাগছে, 2 ঘন্টার একটু কম লাগছে। তবে একটা ডাবল যে সিপিইউগুলো, সিপিইউ র্যাম ডাবল, একটার উপর একটা যেগুলো, এগুলো বেশিরভাগই 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম সময় নিয়েই আমরা কাজ করি। তবে সিঙ্গেল যে সিপিইউগুলো, এগুলো আমাদের অল্প সময় হয়ে যায়, তাই আমরা সব সময়ের জন্য ট্রাই করি যে যাতে খুব সহজেই আমরা কাজটা কমপ্লিট করতে পারি। এখন আমার বল করা শেষ, আমি সিপিইউ বসাবো। আগে আমি পরিষ্কার করে নিতেছি, কেননা বল করার পরে ভালোভাবে দেখে নেবেন যে বলগুলো একুরেট হয়েছে কিনা, এবং কোথাও কোনো প্রকারে ময়লা বা কোনো সমস্যা আছে কিনা, কেননা যদি একটু ময়লা বা কোনো সমস্যা থাকে বা বল একটার সাথে একটা লেগে থাকে, তাহলে কিন্তু আপনার কাজটা সাকসেস হবে না। সেদিকে খেয়াল রেখেই কিন্তু কাজটা করতে হবে। আমি অলরেডি সোল্ডার করে নিচ্ছি, এখন আমি সিপিইউটা বসাবো। সিপিইউ বসানোর সময় আমি টেম্পারেচার ইউজ করছি 350 এবং এয়ার 2-তে, কেননা উঠানোর সময় হিট আমরা একটু বেশি ইউজ করি, কিন্তু বসানোর সময় বেশি একটা হিট লাগে না। তবে যেটা দিয়ে আপনি আইসি উঠাবেন, ওটা দিয়েই আপনি বসাতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। যদি আপনি 340 দিয়ে আপনি আইসি তুলেন, তাহলে 340-তেই বসাতে পারবেন, সমস্যা নাই। আমাদের প্রতিটা কাজই কিন্তু আমরা একটা পজিশন বুঝে তারপর কাজ করি। এখানে যে একটা মাত্রায় আমরা কাজ করি এরকম না, যে আজকে একই টেম্পারেচারে কাজ করতেছি এরকম না। আর এক জায়গায় একটা কারেন্টের ভোল্টেজের উপর ডিপেন্ড করে যে আসলে কতটুকু পরিমাণে টেম্পারেচার দিতে হবে।
এখানে আমি যে টেম্পারেচার ইউজ করছি এরকমটা না যে আপনিও এরকমটা দিলেই কাজ হবে, হয়তো বা আপনার ওখানে আরও সামান্য একটু বেশি দেওয়া লাগতে পারে বা কম দেওয়া লাগতে পারে, কারণ কারেন্টের ভোল্টেজের উপর ডিপেন্ড করে। অলরেডি আমার সিপিইউটা বসানো শেষ, এখন আমি র্যামটা বসিয়ে নেব। তারপরে আমি চেক করব যে আসলে আমার যে পোকো X3 Pro যে মোবাইলটা সেটা কমপ্লিট হয়েছে কিনা, কেননা কাস্টমার বসে আছে অলরেডি। কাস্টমারে একবারই সময় দিতে চায় না, তার নাকি গাড়ির টিকিট কাটা আছে, সেজন্য সে চলে যাবে। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি ভালোভাবে চেক করে নিচ্ছি যে সিপিইউটা বসানোর পরে পাশে যে ক্যাপাসিটার আছে সেটা কতটুকু ভ্যালু আসছে, কেননা কোনো প্রকার যদি শর্ট হয়, সিপিইউ শর্ট হলে তাহলে কিন্তু ওই ক্যাপাসিটারে শর্ট দেখাবে। এখন আমি র্যামটা বসিয়ে নিচ্ছি। র্যাম বসিয়ে আমি তারপরে এটাকে চেক করে দেখব। আমি যে ফ্লাক্স পেস্ট যেটা ইউজ করি এটা একটা নর্মাল একটা পেস্ট, এটা আপনার UB50 যেটা বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায়। এটা আপনি কম টাকার ভিতরেই কিনতে পারবেন, বেশি দিয়ে একটা দাম না। আর যে কোনো কাজ খুব কেয়ারফুলি এবং সেন্সিটিভভাবে কাজ করলে আপনি কাজ সাকসেস করতে পারবেন। কোনো প্রকারের সিপিইউতে যদি কোনো প্রকার প্রেশার না খায় বা কোনো র্যামের চাপ যাতা না খায় উঠানোর সময়, তাহলে কিন্তু আপনার কাজ 100-এ 100 সাকসেস হবে। কেননা আপনি যে সময় আইসি তুলবেন ওই সময়ই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কাজটা সাকসেস হবে না হবে। কেননা আইসি তোলার সময় আপনি বুঝতে পারবেন যে আইসির কন্ডিশন কি, কোন পজিশনে আছে। অনেকে হয়তো বা নতুন যারা আছে কাজ করতে যায়, কাজ করতে গিয়ে হয়তো বা সমস্যা করে ফেলে, কিন্তু আমি সবাইকে বলবো যে যারা নতুন তারা আগে হাতের হ্যান্ড ডিসপ্লে আগে ঠিক করুন, তারপরে পুরনো যে মাদারবোর্ডগুলো দিয়ে তারপরে আপনি যে বড় বড় যে এখন বাজারে যে দামি যে মোবাইলগুলো আপনি কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তাহলে আমি দেখি যে আমার মোবাইলটা চালু হয়েছে কিনা। অলরেডি ব্যাটারিতে চার্জ নাই, আমি দেখতেছি মিটার দিয়ে আমি চেক করলাম ব্যাটারিতে চার্জ নাই। আমি ব্যাটারিতে সামান্য একটু হিট দিব, তারপরে আমি চেক করে দেখাবো। তবে আমি ভিডিও করার জন্য ট্রাই করছিলাম, কিন্তু কাস্টমারের সময়ই দেয় না। তারপর আমি চেষ্টা করছিলাম যতটুকু নেওয়ার জন্য। গরমের ভিতরে ভিডিও করা অনেক কষ্টকর। আমি দেখতেছি যে কত এম্পিয়ার নিচ্ছে আই চার্জারে, সেটা ট্রাই করতেছি। কেন এখন আমি দেখব যে আসলে ব্যাটারি দিয়ে এখন অন হয় কিনা। ব্যাটারিতে আমি অলরেডি হিটে এখন দিব, যে তারপরে দেখব পাওয়ার সাপ্লাই দিয়ে হিট দিয়ে নেব। ব্যাটারি অপর পাশে সামান্য ট্যাপ দিয়ে আটকিয়ে তারপরে কিন্তু আমি ব্যাটারিটা হিট দিচ্ছি। যদি আপনারা এই ধরনের ভিডিও আরও চান তাহলে
কমেন্ট করে জানাতে পারেন। আর বলবেন অলরেডি দেখেন যে আমি চার্জ দিয়ে নিয়েছি, এখন মোবাইলটা অলরেডি চালু হয়েছে। কেননা মাইক্রোস্কোপে আমি ফুল ক্লিয়ারলি নিতে পারিনি, এখন অলরেডি কাজ করতেছে। কাস্টমারের যন্ত্রণায় মানে ফুল কমপ্লিট দেখানো সম্ভব হয় না। তাহলে খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।